হ্যালো বন্ধুরা, আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আলোচনার বিষয় অ্যালার্জির কারণে হাসির সমস্যায় করণীয় কি কি। অ্যালার্জির কারণে হাসির সমস্যা দীর্ঘমেয়াদী থাকলে ফুসফুস আক্রান্ত হতে পারে, তাই সঠিক সময়ে চিকিৎসা নেওয়া প্রয়োজন। অ্যালার্জির কারণে হাসির সমস্যার চিকিৎসার বিষয়ে এনটিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানের 2958তম পর্বে কথা বলেছেন ডক্টর ফুয়াদ মোহাম্মদ শহীদ হোসেন। বর্তমানে তিনি হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ইএনটি ও হেড নেক সার্জারি বিভাগের পরামর্শক হিসাবে কর্মরত আছেন। আজ চলুন আমরা জেনে নিই অ্যালার্জির কারণে হাসির সমস্যায় কখন চিকিৎসকের কাছে যেতে হবে। যখন হাসি দেবে সমস্যা হবে তখনই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এটা কিন্তু বারবার করেই হয়। যখন চিকিৎসকের কাছে যায়, চিকিৎসক কিছু ঔষধ দেয়, তখন সে কিছুদিন ভালো বোধ করে, তবে রোগী আর সেগুলো নিয়মিত করে না। এখানে প্রতিটি ওষুধই একটু দীর্ঘমেয়াদী দেওয়া হয়, তবে রোগীরা কিছুদিন ওষুধ খাওয়ার পর তা বন্ধ করে দেয়। এই যে স্টেরয়েডগুলো, এগুলোর ক্ষেত্রে তারা মনে করে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। একটি বিষয় হলো, ঋতুর যে একটি ক্রান্তিকাল যাবে, সেই সময় টানা ওষুধগুলো ব্যবহার করে, তাহলে হয়তো সারা বছরই ভালো থাকবে। টানা 2-3 মাস ব্যবহার করলে মোটামুটি সুরক্ষা হয়ে যায়। সমস্যা হয় সে 7 দিন বা 10 দিন ওষুধ খেলো, এরপর আর খেলো না, আবার হলো, আবার খেলো, আবার খেলো না, তাহলে হবে না। আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে। হঠাৎ করে হয়তো সে শীতের বাতাস খাওয়ার জন্য বারান্দার মধ্যে দাঁড়ালো, তাহলে হবে না। তার বাসায় হয়তো কার্পেট রয়েছে, সেখান থেকে ধুলো জমে, সেটি তার জন্য বিব্রতকর। সে হয়তো কুল ঝাড়তে পছন্দ করে, এটা কিন্তু তার জন্য ভালো নয়। কোনো প্রাণী হয়তো বাসায় পুষছে, হয়তো তিনি জানেও না এটা দেখে এটা থেকে তার সমস্যা হচ্ছে। আর খাবারের ক্ষেত্রে দেখা গেছে কিছু নির্দিষ্ট সময়ে খাবারে সমস্যা হয়, তবে ওই ব্যক্তির জন্য নির্দিষ্ট, তবে সবার জন্য সমস্যা নয়। অনেকে আছে যে বেগুন খাবে না, গরুর মাংস খাবে না, ইলিশ মাছ খেলাম না এমন করেন, সেটিতে দেখা যাচ্ছে অ্যালার্জি আসলে হচ্ছেই না। এই ভালো খাবার থেকে তিনি হয়তো নিজেকে বঞ্চিত করছেন। প্রথম আলো জীবনযাত্রার পরিবর্তন করতে হবে। আরেকটি হলো সতর্ক হওয়া, যে ওষুধগুলো বিশেষজ্ঞ চিকিৎসক দেন সেগুলো একটু মেনে চলা। এই জাতীয় অসুখগুলো বিরক্তি করে। ব্রঞ্চিয়ালস অ্যাজমা এমন একটি অসুখ যেটা মানুষকে ভোগায়। ওষুধগুলো অবশ্যই নিয়মিত করতে হবে, যতদিন বলা হয় ততদিন খেতে হবে। এই ছিল বন্ধুরা আজকের আলোচনার বিষয়। কেমন লাগলো আজকে আলোচনার বিষয়ে জানাবেন, এবং পরবর্তী হেলথ টিপস পেতে বেঙ্গালি টিভি ইউএসএ হেলথের সাথেই থাকুন। ধন্যবাদ।